নমস্কার, আমার সমস্ত ইউটিউব চ্যানেলের বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমি অনন্যা চ্যানেলটিতে। আমি রিয়া আবারও আপনাদের সামনে আজকে চলে এসেছি সেই ছোট বাচ্চাদের জন্য একটি মজাদার রেসিপি নিয়ে, যার আমি নাম দিয়েছি পটেটো আইসক্রিম। মজাদার পটেটো আইসক্রিম বানানোর জন্য আমার লাগছে সেদ্ধ করা আলু, বোনলেস চিকেন, গাজর, ক্যাপসিকাম, নুন ও পাতিলেবু, কাজু বাদাম, ময়দা, মশলার মধ্যে গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা, গরম মশলা লাগবে। সেদ্ধ আলুটাকে আমি নুন, পাতিলেবুর রস, চিকেন মশলা, গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। পটেটো আইসক্রিম বানানোর শুরুতে আমাদের প্রথমে হাতের মধ্যে সামান্য সাদা তেল কিন্তু মেখে নিতে হবে। এবার আমি কিছুটা আলু নিলাম, আলুটাকে এইভাবে বলের মতো করে নিচ্ছি। প্রথমে বলের মতো করে হাতের তালুতে এটাকে চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করে নেওয়ার পর এর মধ্যে এক টুকরো আমি চিকেন এর মধ্যে ভরে দিলাম, দিয়ে এটাকে আস্তে করে মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার রোলের মতো করে নিতে হবে। চারিদিকটা চেপে চেপে সুন্দর করে রোলের মতো করে দেবেন। দেখুন, এইভাবে কিন্তু করে নিতে হবে। এরপর আমি যে গাজরগুলো নিয়েছিলাম একটা করে গাজর এর মধ্যে বসাচ্ছি। তারপর আবার একটু ঘুরিয়ে একটা ক্যাপসিকাম তার পাশে দিলাম, আবার স্লাইস করা গাজর, আবার আরেকটা ক্যাপসিকাম এর গায়ে লাগিয়ে দিলাম। একটু চেপে চেপে দেবেন। এবং এর মাথায় আমি যে কাজুগুলো নিয়েছিলাম সেই কাজু একটা বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি বেশ কয়েকটা গড়ে নিচ্ছি। সবগুলো পটেটো আইসক্রিম কিন্তু আমার গড়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, দেখতে কত কালারফুল লাগছে। এরপর আমি কয়েকটি টুথপিক নিয়েছি। একটি করে টুথপিক আমি এর মধ্যে দিচ্ছি। যখন আমরা আইসক্রিম খাই তখন তলার যে কাঠিটি থাকে সেই ধরনের আর কি আমি একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এইভাবে দিতে হবে। একটু সাবধানে দিতে হবে, কারণ মাঝখানে যেহেতু চিকেনটা রয়েছে। এরপর এর উপর দিয়ে আমি একটু ময়দা এভাবে ছড়িয়ে দিই। এই পিঠেও আবার একটু ময়দা ছড়িয়ে দিতাম। যেহেতুটা আইসক্রিম নাম দিয়েছি, সেই জন্য বাচ্চাদের যাতে খুবই ভালো লাগে একটা কিন্তু চমক আপনাদের দেখাচ্ছি। এই ধরনের ওরিও বিস্কুট আমি নিয়েছি। আপনারা যে কোনো চকলেট বিস্কুট এতে ব্যবহার করতে পারেন। সেই বিস্কুটটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে একটু দিয়ে দিচ্ছি। এরপর চলুন আমার সঙ্গে এগুলো আমরা ভেজে নিই। গড়ে নেওয়া আলুর আইসক্রিমগুলোকে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে একটি গায়ে যেন আরেকটি না লেগে যায়। এক পাশ
ভাজা হওয়ার পর আমি আস্তে করে উল্টে দিচ্ছি। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা কমিয়ে রাখবেন। হালকাভাবে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি। পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে পটেটো আইসক্রিম। আমি অনন্যা চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। এখন এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। ভালো থাকবেন।